নমস্কার, ন্যাচারালবেদা হেলথ ওয়ার্ল্ডে আজকে আমরা সাথে পেয়েছি মিস্টার সরস্বতী ভট্টাচার্য। উনি কি সমস্যার জন্য ন্যাচারালবেদা এসেছিলেন ওনার মুখ থেকে শুনে নেব। নমস্কার। নমস্কার। আপনার কি সমস্যার জন্য ন্যাচারালবেদায় আসা হয়? আমার খুব সর্দি কাশি হয়েছিল আর পায়ে ব্যথা। আচ্ছা, পায়ের ব্যথা হতো, পায়ের ব্যথা আর গলার অ্যাসিডিটির জন্য আমি এসেছি। অ্যাসিডিটির জন্য। তো মানে এইটার খোঁজ কোথা থেকে পেলেন আপনি? ন্যাচারালবেদায় যে এলেন কোথা থেকে জানতে পারলেন? পেপার দেখে এখানে যোগাযোগ করে এসেছি। বর্তমান পেপার দেখে এসেছিলেন। ডক্টর কে এম সাইফুল্লাহকে দেখানোর পরে আপনি 40 দিনের মেডিসিন নিয়েছেন, তো এখন কেমন আছেন? 40 দিনের ওষুধ খাওয়ার পরে আমি এখন বেশ কিছু ভালো আছি। যেটা আপনার পায়ের ব্যথাটা ছিল, পায়ের কোথায় ব্যথা হতো আপনার? পায়ের যে পাতার এখানে পাতায় ব্যথা হতো, মানে আঙুলে ব্যথা হতো কি? তো এখন সেগুলো কিরকম আছে? মানে পায়ের ব্যথাটা কতটা ভালো হয়েছে? ব্যথাটা এখন তো আর হচ্ছে না, ব্যথাটা কমে গেছে। 40 দিনের ওষুধ খাওয়ার পরে একদম কমে গেছে। আর সর্দি কাশিও কমে গেছে। ওই যে কাশি নিয়ে আমি এসেছিলাম সেটা একদম ভালো হয়ে গেছে। একদম ভালো হয়ে গেছেন। খুবই ভালো লাগলো শুনে, খুবই খুশি লাগলো। আর যেটা অ্যাসিডিটির সমস্যা ছিল এটা একটু আছে, এখনো কমেনি, একটুখানি সামান্য মাত্র রয়েছে। আশা করব ওটাও সেরে যাবে, খুবই তাড়াতাড়ি আপনি সুস্থ হয়ে যাবেন। নমস্কার, ধন্যবাদ।